সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সাফল্য কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার জায়গির হাটে। এই হাটের পাশেই নসিব অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের মালিক মোহাম্মদ নুরুজ্জামান চৌধুরী, যিনি 2002 সালে একটি দেশি জাতের ছাগল দিয়ে ছাগল পালন শুরু করেন। বর্তমানে তার ছাগলের খামারে প্রায় 41টি ছাগল রয়েছে। আমরা আজকে তার সাথে কথা বলবো এবং এই দেশি জাতের ছাগলটা তিনি কিভাবে পালন করতেছেন এবং কিভাবে একটি ছাগল থেকে এতগুলো ছাগল তার ফার্মে হয়েছে, এই বিষয়গুলো জানবো। চলুন সেই নুরুজ্জামান চৌধুরী আঙ্কেলের সাথে কথা বলি এবং বিস্তারিত বিষয়গুলো তার কাছ থেকে জানার চেষ্টা করি। আসুন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন? আমি সাফল্য কথা থেকে আসছি, মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আমি অনলাইনে আপনার একটি প্রোগ্রাম দেখেছি, দেশি ছাগল আপনার এখানে পালন হচ্ছে এবং এসেও দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক, আমি আপনাদের বলছিলাম যে অল্প পুঁজি খরচ করে লাভজনক পেশায় পরিগণিত হয়েছে এই যে ছাগল পালন, এবং আঙ্কেলও এই ছাগল পালন করে অনেক লাভবান হয়েছে। আমরা এই বিষয়গুলো জানবো। তার আগে জানবো যে এটা কিভাবে শুরু হয়েছিল। আঙ্কেল, আমাদের একটু বলবেন এই ছাগল পালনে কিভাবে আসা এবং কত বছর আগে এটা শুরু করছে? আচ্ছা, আমি অরিজিনালি ছাগল পালনের জন্য ছাগল কিনি নেই। আমি এক সময় টোবাকোর ব্যবসা করছিলাম। আমি হুন্ডা বাইকে চড়ে একখানে যাচ্ছি, হঠাৎ করে প্রতিমধ্যে একটি ছাগল আমার সামনের বাইকের মধ্যে তলায় তলপৃষ্ঠ হয়। ছাগলওয়ালা সামনে দাঁড়িয়ে ছিল। এখন ওই ছাগলওয়ালা আমাকে বলতেছে যে ভাই, আমার ছাগলটার উপর দিয়ে বাইকটা নিয়ে গেলেন, আমার ছাগল তো বাঁচবে না, আনা যাবে। বলে ঠিক আছে, তোমার ছাগল বাঁচবে না বাবা, তোমার প্রাইস কত আমি দিয়ে দিচ্ছি, আমি ছাগলটা নিয়ে যাব। মূলত আপনি একজন ব্যবসায়ী, রাস্তায় দুর্ঘটনার কারণে এই যে ছাগল নিয়ে আসে। কত সালের দিকে? এটা 2002 সালে। আচ্ছা, 2002 সালে ছাগলটা নিয়ে এসে আবার ওই ছাগলটাকে কিছু ট্রিটমেন্ট দেই, কিছু ব্যথার ওষুধ খিলাই। এই ব্যথার ওষুধ খেলার পরে ছাগলটা পুরা পূর্ণাঙ্গ সুস্থ হয় এবং কিছুদিনের মধ্যেই দুটি বাচ্চা প্রসব করে। হ্যাঁ, এই আমার ছাগল পালন শুরু হয়ে গেল। একটা ছাগল থেকে দুইটা বাচ্চা হলো, আবার ওই বাচ্চা দুইটা থেকে আবার দুই চারটা, এইভাবে দেখা গেল যে আমি এবার যাবৎ 2002 সাল থেকে 2019 সালে লাস্ট পর্যন্ত আমি না হলেও 1000 ছাগলের মতো বেচা কিনা করছি। তো এখনো আমার 40টা ঊর্ধ্বে ছাগল আছে। এই ছাগলটা যে নিয়ে আসলেন, এটা কোন জাতের ছাগল ছিল? এটা দেশি জাতের ছিল। কি দেশি সব? এখন এটা দেশিও আছে, আবার কিছু আপনার রাম ছাগলের সঙ্গে ক্রস করা, পরবর্তীতে ক্রস করা হয়েছে। আচ্ছা, আমরা একটু জানবো যে আপনি শুনে একজন ব্যবসায়ী মানুষ ছিলেন এবং আপনার 2002 সালের দিকেও যদিও ছাগল পালন শুরু হয়েছে, তারপরে আপনি একটা ইন্ডাস্ট্রিও তৈরি করে ফেলছেন। এই ইন্ডাস্ট্রির মধ্যে আমি দেখছি যে মুরগি পালন হচ্ছে, ফিড তৈরি করতেছেন, আবার গরু খামারও রয়েছে। একটু বলবেন যে এই যে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে কিভাবে আসা এবং পর্যায়ক্রমে কিভাবে এত কিছু করা সম্ভব? আমি অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে আসলাম এই কারণেই, আমি যখন দেখলাম টোবাকো ব্যবসার মধ্যে একটা সরকারিভাবে বাধাগ্রস্ত হচ্ছে, মানে ধূমপান নিষিদ্ধ। আমি গরু আর ছাগল এবং পাশাপাশি মুরগি যখন আমি চাষ শুরু করি, তখন দেখলাম যে বাজারে বিভিন্ন ধরনের ফিড, তা এই ফিডের উপরে আমি অতটা নির্ভরশীল হতে পারলাম না। তখন আমি আমার নিজের উদ্যোগে একটা ফিড মিল স্থাপন করি। একজন কেমিস্ট দ্বারা ফর্মুলেশন করে আমি নিজেও ব্যবহার করতেছি পরীক্ষা স্বরূপ। যে ফিডটা আপনি তৈরি করছেন, এর কি নাম দিচ্ছেন এবং কোথায় কোথায় সেল হচ্ছে এগুলো? এটা নাম দিছি, আমার ছেলের নাম নসিব, আচ্ছা, আর মেয়ের নাম নিশা। নিশা এবং নসিব। নিশার নামে বাইর করছি আমি নিশা পোল্ট্রি, আর নসিব নামে বাইর করছি নসিব ডেইরি। হ্যাঁ, এই ফিডগুলো বিক্রি হচ্ছে আপনার রংপুর, দিনাজপুরে কিছু বিক্রি করতেছি, লোকালে কিছু লালমনিরহাট, কিছু কুড়িগ্রাম, এই কয়েকটা ডিস্ট্রিক্ট। আমরা আবার একটু ফিরে আসবো ছাগল পালনের দিকে। আপনি ব্যবসা থেকে ছাগল পালন দুর্ঘটনাক্রমে শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এরপরে 17 বছরে প্রায় অনেক টাকা ছাগল বিক্রি করছেন, একটা অভিজ্ঞতাও কিন্তু অর্জন হয়ে গেছে। তো এই অভিজ্ঞতার আলোকে বলুন যে ছাগলটা কিভাবে পালন করতেছেন। এই যে মুক্তভাবে আপনার ছাগল পালন হচ্ছে, আমি এখানে দেখছি নির্দিষ্ট কোনো শেড নাই, নির্দিষ্ট থাকার ব্যবস্থা ওইভাবে করা হয়নি, খোলামেলা অবস্থায় পালন হচ্ছে। কিভাবে পালন হচ্ছে এই ছাগলগুলো, এই বিষয়ে কিছু বলবেন? আমি নিজেই দেখাশোনা করি,
খাবার দাবার গুলো কিরকম, কিভাবে দিতে হচ্ছে, কখন কখন দিচ্ছেন? খাবার পছন্দ করে? খাবার দাবার বেশি এরা আপনার ফিড খায়, কিন্তু ন্যাচারাল খাদ্যটাই বেশি পছন্দ করে, ঘাস লতা পাতা এই খাদ্যটাই বেশি পছন্দ করে। এখন আমাদের বাংলাদেশে নেপিয়ার ঘাস যেমন আছে, এই ঘাস যদি কেটে কেটে আমরা ছোট ছোট করে আনি, যদি একটা ভান্ডের মধ্যে যদি খিলাই, দেখা যাবে যে ওই যে মাঠে যে ঘাস খাইলো ঘাসের আর দরকার নেই, আমরা এটাও খিলাইতে পারি। এই ধরনের ছাগল পালন, বিশেষ করে আমাদের ব্ল্যাক বেঙ্গল যে ছাগলটা, জি। আপনার এটা দিয়ে শুরু। মোটামুটি সব ছাগলেই এখন ব্ল্যাক বেঙ্গল, যদিও একটু ক্রস হয়ে গেছে। তো একটু বলবেন যে এদের রোগ ব্যাধি কিরকম হয়, আসলে ছাগল পালনের কি কি প্রতিবন্ধকতা দেখা দেয়, যেগুলো এত বছর আপনি ছাগলের সাধারণত শীতকালে রোগ বেশি হয়। মানে আপনার শীতকালে দেখা যায় যদি আমরা ভ্যাকসিন করি, যদি সবগুলোর মধ্যে ভ্যাকসিন করি, তাহলে আপনার এই কোনো রোগে আর আক্রান্ত হবে না। খাওয়ার ডিফারেন্স হয়ে গেলে দেখা যায় একটা ছাগল অতিরিক্ত খেয়ে ফেললো, বেশি খেয়ে ফেললে দেখা গেল ডিসেন্ট্রি দেখা দিল, তখন আপনার সতর্ক থাকতে হবে। যেমন দিনের মধ্যে নির্ণয় করতে যদি না পারেন, রাত্রে আপনাকে নির্ণয় করতে হবে যে আমার কোন ছাগলটা ডিসেন্ট্রি হয়েছে, তাহলে ওইটাকে আপনার ট্রিটমেন্ট দিতে হবে। ট্রিটমেন্ট যেমন আপনার মানুষের ওষুধ যদিও খিলান, যেমন ফ্লারজিন আছে, হ্যাঁ, এই ধরনের ওষুধ খেলেও বাটি আপনি মুখের মধ্যে দিয়ে দিলেন, দেখা গেল যে ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। আচ্ছা, এমনিতে আমরা একটা রোগ সচরাচর খামারিদের মাঝে দেখা দেয়, ছাগল পালনের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়ে থাকে, পিপিআর যে রোগটা, এটার কি আপনার খামারে এই ধরনের অ্যাটাক? না, আমার খামারে পিপিআর না, পিপিআর রোগ আমার খামারে আসেনি। না আসার কারণে এই উন্মুক্ত থাকে। এখন একটু বলবেন যে এই ছাগলগুলো তো পরিচর্যা বাবদ একটা খরচ হয়ে যায়, খাবার দাবার বাবদ খরচ হয়ে যায়। এখন মোটামুটি 41টা ছাগল আছে, খুব একটা খরচ হয়ে যায়, খুব একটা বেশি হয় না। এটা আবদ্ধ থাকলে বেশি খরচ হতো, উন্মুক্ত আছে খরচ হয় না। একটা মানে আপনার প্রতিদিনে দেখা গেল যে 200 টাকাও যায় না, 200 টাকা যায় না 41টা ছাগল হচ্ছে। দর্শক, আমরা অভিজ্ঞ খামারির ছাগল পালন সম্পর্কে জানতেছি। আসলে ছাগল উন্মুক্ত থাকতে পছন্দ করে, এরা খোলামেলা উঁচু জায়গা পছন্দ করে। ছাগল পালনের ক্ষেত্রে ভালো ব্যবস্থাপনা এবং কারিগরি প্রযুক্তিগুলো ব্যবহার করলে এই ধরনের ব্ল্যাক বেঙ্গল ছাগল বা উন্নত ছাগল পালনের ক্ষেত্রে এই ছাগল পালনটা আরও উন্নত হবে এবং এখান থেকে আরও অনেক বেশি লাভবান হওয়া সম্ভব হবে। একটু বেকারত্বদের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা তরুণ এই ধরনের ছাগল পালন বা এই ধরনের কৃষি শিল্পে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার এই ছাগল পালনের অভিজ্ঞতার আলোকে পরামর্শমূলক কিছু কথা বলুন। বর্তমান যুগে সরকারি যে কোনো সার্ভিস যদি আমি করি, আমি যে জব করতে যাই, বাংলাদেশের অবস্থানটা বলি, তাহলে আমাকে মিনিমাম 8 লাখ টাকার নিচে একটা দারোয়ানি চাকরিও দেবে না। আমি যদি ওই 8 লাখ টাকা দিয়ে আমি যদি অল্প আকারের থেকে শুরু করি, আস্তে আস্তে ওই ছাগল বিক্রি কিন্তু আমি জমি কিনতে পারবো। জমি কিনে যদি এই ছাগলেই পরিচর্যা করি, হ্যাঁ, ছাগল পরিচর্যা করতে খুব লোকের লাগবে না। অনলি যদি 200 ছাগলও থাকে, 2 জন ব্যক্তি হলেই যথেষ্ট। যদি লিপিনিয়াল ঘাসগুলা যদি আমরা লাগাই, পর্যায়ক্রমে যদি আমরা যদি একটার পর একটা খিলাই, দেখা গেল যে ঘূর্ণমান অবস্থায় খিলাইলে বেড়া দিয়ে দিয়ে খিলাইতে হবে। এতটুকু পর্যন্ত খাইলো, পরের দিন আর একটু অ্যাডভান্স করলাম, লাস্ট যেটা খাওয়া হয়ে গেল ওটা দেখা গেল ওটার মধ্যে আবার বেড়া লাগাই দিলাম। দেখা গেল যে আমি শেষ পর্যায়ে আসে আবার ফির সাবেক ঘাস পেয়ে যাচ্ছি, তা আমার বাড়তি খাবার আর দরকার নেই। এইভাবে সে যদি এগুলোর মধ্যে পুরা মনোযোগী হয়, যে কোনো জিনিসের উপরে প্রথম কথা হচ্ছে, আমি একটা মেয়েকে যদি ভালোবাসি, তাহলে শতবার দেখলেও স্বাদ মিটবে না। আর আমি যদি কোনো জিনিস লালন করি, তাহলে আমাকে সেইভাবেই ওটাকে ভালোবাসতে হবে, তাহলেই সার্থকতা ফিরে আসবে। মূলত এই ধরনের সেক্টরগুলোতে ভালোবাসা থাকবে, আন্তরিকতা থাকতে হবে, উন্নতি করা সম্ভব হবে। তো এটা নিয়ে ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করছেন? আমার প্ল্যান এই ধরনের যে সামনের দিকে 2 একর জমির মধ্যে এই প্রজেক্টটা করব। 2 একর জমির মধ্যে আমার কিছু ঘাস লাগা থাকবে, তাহলে আমরা বাড়তি এই খাবারগুলো আর লাগবে না। আর বাকি এক একটা অংশে প্রজেক্টটা শেড থাকবে। তো আঙ্কেল, আমরা আপনার অনেক অভিজ্ঞতার কথা জানলাম। আমরা আশাবাদ রাখি এই ইন্ডাস্ট্রিটা আরও দীর্ঘস্থায়িত্ব হোক এবং সুন্দর হোক, এবং আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করে আমাদের সাফল্য কথা চ্যানেলের পক্ষ থেকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম নুরুজ্জামান চৌধুরী আঙ্কেলের সঙ্গে। তিনি তার
কঠোর শ্রমের মাধ্যমে দেশি জাতের ছাগল পালন থেকে শুরু করে বেশ সফলতার সাথে প্রায় 17-18 বছর ধরে এই ছাগল পালন করে আসছেন। আমরা জানলাম এই ছাগলটা কিভাবে তিনি পালন করতেছেন, কতটা লাভবান হচ্ছেন। দর্শক, আপনাদের জন্য যে মেসেজটি থাকবে, আসলে ছাগল পালন বা অন্যান্য কৃষি শিল্পের ক্ষেত্রে আপনারা যারা তরুণ উদ্যোক্তা বা খামারি হতে চাচ্ছেন, তো বিশেষ করে ছাগল পালনের ক্ষেত্রে আপনারা যে দিকটা খেয়াল করবেন, সবসময় উন্নত ছাগলগুলো না পালন করে শুরুর দিকটা এই ধরনের আমাদের দেশীয় যে জাত ব্ল্যাক বেঙ্গল জাতের যে ছাগল, এটা দিয়ে শুরু করাটা অনেকটা ভালো। সেক্ষেত্রে আপনি ছাগল পালন সম্পর্কে যেমন জানতে পারবেন এবং আমাদের দেশীয় জাতের যে ছাগল এর উৎপাদন অনেক বেশি ভালো, এরা বিভিন্ন পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পারে। সেক্ষেত্রে আপনাদের অনেকটা লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। দর্শক, দেশি জাতের ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করছি। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন, আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।